শিশু মনের আনন্দ ছড়িয়ে আছে বিশ্বময়। সে যা দেখে তাতেই তার বিস্ময় জাগে, আর তার সবুজ মন চলে যায় কোন দূর দেশে। সেই ঠিকানা সে নিজেই কি জানে, মনে মনে কোথাও তার হারিয়ে যাওয়ার মানা নেই। তার অসীম কৌতূহল, রঙিন কল্পনা আর পুলকিত চিত্ত। নদীর ঘাটের কাছে নৌকো গাড়া আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেখানে দেখি দূরের পানে আজ নদীতে নৌকো পাঠায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ তাকে কেমন বেশে। তাকে গয়া গনে সাত জাগে মোর মনে, অমনি গ্রহ যায় বেশে বাই নতুন নগর বনে। দূর সাগরের জলিয়ে দাঁড়ায় নারকেলের ফুলগুলো সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ভেঙে যাওয়া কেউ তো পার না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন ফসল কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে লুকোয় যে যাই ভেসে, বাবা কেন অফিসে যায়, যায় না নতুন দেশে। ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস, ভালো লাগে শরতের দুধ সাদা ঘাস, ভালো লাগে আকাশের রং নীল নীল, পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল। ইচ্ছে ডানা মেলে শিশুর কল্পনা কেবলই উড়ে চলে দূরে। কল্পনায় ফুল ডানা মেলে হয় প্রজাপতি, প্রদীপ হয় জোনাকি, জল হয়ে যায় মেঘ। স্বপ্নে তার মন চলে যায় সাত সাগরের পারে, পারিজাত বনে। কখনো আবার ইচ্ছে করে আকাশের মেঘ হয়ে যেতে, রামধনু খোঁজে মন। কতদিন ভাবে ফুল উড়ে যাবো কবে, যেটা খুশি সেটা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল টানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকে, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবিরাম। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে। কখনো ভাবি না সেটি ভাবি যাহা মনে। দিনে হই এক মুঠো, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে নড়িতে যে এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মিলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো। আমি বলি কাকা নিচে করে চেঁচেমেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস পেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে।
যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কর কর ওবে মাছ মেরে দিল তার। ভয় কাঁপি মা কোথাও নেই কাছাকাছি। ঘুম ভেঙেছে দেখি বিছানায় আছে। সে যে ভারী বীর পুরুষ, বনবাসী হবে, পর্ণকুটির বাঁধবে, থাকবে কেবল মায়ের সাথে। বাঘ ভাল্লুক রাক্ষসের হাত থেকে মাকে বাঁচাবে। হরিণ ময়ূর পাখিদের সাথে মিতালি পাতিয়ে করবে খেলা। শিশুমন মুক্ত, চিত্ত ভয় শূন্য, ঘরের কোণে লুকিয়ে থাকবে না, ছুটে যাবে রনে বনে জঙ্গলে সাগরে পাহাড় চূড়ায়। ঝড় তুফান দৈত্য দানব কাউকেই সে ভয় পায় না। ওইখানে মাপুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভালুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহাড়াতে। রাক্ষসীরা জবে যারে মারবে উকি আরে আরে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আচলেতে খৈনি ঠুই যে দাঁড়াবে দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গাইতে দাঁত চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে বয়ে মায়ের কাছে এসে। ওরা সবাই আমার পড়বে না ভয় একটু আছে, হাত বুলিয়ে দেবো গায়ে বসবে কাছে ঘেসে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘুমিয়ে আছে। ওই কানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা মিছি মিছি গিয়ে দেবে কিচিমিচি, কাঠবিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান পেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি ধরবো না। শক্ত যাতায় সাধতে হবে, মাথা তুলে রইব ভাবে। সহজ পথে চলবো ভেবে, পাকের পরে পড়বো না। ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে। বিপদ যদি এসে পড়ে ঘরের কোণে সরবো না। যখন মেঘের কোলে রোদ হাসে, বৃষ্টি বাদল যায় টুটে, তখন বাদল বেলার কথা ভুলে কল্পনায় সে চলে যায় বহু দূরে। ব্যঙ্গমা ব্যঙ্গমী তাকে পথ চিনিয়ে দেবে। বর্ষার শেষে শরতের রোদ গাছের পাতায় পাতায়, বাঁশের ডালে ডালে ঝিলমিল করে ওঠে। পক্ষীরাজ ঘোড়ায় চড়ে তার মন চলে যায় তেপান্তরের পারে। কালো রাতি গেল খুঁজে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে। ভয় ভয় পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাত, নেমে এলো পথ খুলে, বেল ফুলে জুই ফুলে। বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলের। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে। জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফুটে। আকাশ পারে পূবের কোণে, কখন যেন অন্য মনে ভাগ ধরে ওই মেঘে। মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে, আকাশ ওঠে জেগে। ছিঁড়ে যাওয়া মেঘের ঠেকে, পুকুরে রোদ পড়ে বেঁকে, লাগায় ঝিলিমিলি। বাঁশবাগানের মাথায় মাথায়, তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলি খিলি। হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিল এক নিমিষে বাদল বেলার কথা। হারিয়ে পাওয়া আলোর তীরে, নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। সেদিন পরে দেখি ওঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলি
বাঁশির দলে দলে। ছুটির দিনে কেমন ছুড়ে পুজোর সানায় বাজে দূরে। তিনটে শালি ঝগড়া করে রান্না করে চালে। শীতের বেলায় দুই পরে দূরে কাদের চাঁদে পড়ে। 14 মে রোদের দায় বেলি রঙের শাড়ি। যেই চুপ করে রয় দেবার তরে পার বুঝি হয় মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ির। থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা খোরা, তক্ষণি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। যেখানে কথা দিয়ে একজন সূত্রধর বিষয়টাকে গেঁথেছে এবং সবকটা কবিতাই সহজ পাঠ থেকে নেওয়া। আর এখানকার আমাদের এই ছোট্ট বন্ধুরা প্রতিদিন দৈনন্দিন জীবনে বাংলায় তো একদমই কথা বলে না, ফলে এরকম ধরনের কাজ করতে গেলে ওদের কিন্তু বেশ পরিশ্রম করতে হয় এবং একটু কঠিন ওদের পক্ষে, এটা আমি বুঝি। আমার মতো করে আমি চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। আর আমি প্রথমেই বাবা মাদের অনেক ধন্যবাদ জানাতে চাই। আমার সাথে তারাও বাড়িতে নিশ্চয়ই অনেকটা অনুশীলন করতে সাহায্য করেছে এবং দেবারতীকে আর অনিন্দিতাকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে বাচ্চাদের সাথে কাজ করার এই সুযোগ করে দেওয়ার জন্য। অনিন্দিতা আমাকে যোগাযোগ করেছিল, তখন আমি কলকাতায় ছিলাম এবং ও আমার ছোট বোনের মতো, ও বললে তো আর না করা যায় না, তাই এই অল্প সময় আমরা চেষ্টা করলাম। সকলের সাথে একটু পরিচয় করিয়ে দিই। নন্দিকা, রুষি, রূপরেখা, আদিত্য, শ্রীজা, অজয়, টিয়াস, শ্রেয়া, ঈশান। আমার মনে হয় আরেকবার করতালি দিয়ে ওদের সবাইকে একটু প্রাণিত করুন, একটু উৎসাহিত করুন, ওরা তাহলে এই রকম কাজ করতে আরো আনন্দ পাবে এবং আমাদের পরবর্তী দুর্গাপুজো সেই উপলক্ষে আমরা আরো ভালো কিছু করতে পারবো এই আশা নিয়ে সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাই। এবার আমি অগ্রণী প্রেসিডেন্ট দেবারতী হালদারকে ডেকে নেব যাতে বাচ্চাদেরকে একটা সার্টিফিকেট ফর অ্যাপ্রিসিয়েশন দেওয়া হোক অ্যান্ড অবন্তিকাকে একটা বুকে দিয়ে অভিনন্দন জানানো হোক। জোরে হাততালি হয়ে যায় অবন্তিকার জন্য।